আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন করি। কখনো চলে গেলে কি আমি তোমাকে পেতাম, আমার মেয়েটাকে পেতাম বলো? একটা কথা আমি তোমার কাছে আজ অকপটে স্বীকার করছি। ছেলে চলে যাবার দুঃখ আছে, কিন্তু কোনো ক্ষোভ নেই। ভগবান এক হাতে কোকোকে যেমন কেড়ে নিয়েছেন, আর অন্য হাতে তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে পেয়েছি রাইমা। আচ্ছা ছোট বৌদি, একটা কথা বলো তো, ওরকম একটা ছেলের সাথে লবঙ্গর বিয়েটা হলো কি করে? আরে আজ তো অপদার্থ একটা, ওর কথা শুনলেই মনে হতো দি লাগিয়ে দুখা, আর আজকে দেখে তো গাটা পুরো জ্বলে গেল। ঈশান, ওরম ভাবে বলতে নেই। লবঙ্গর বরকে খুব ভালোবাসে। ভালোবাসে? ওরকম একটা ছেলেকে ভালোবাসে? আরে কোনো রুচি টুচি নেই নাকি? এই ছোট বৌদি, লাভ ম্যারেজ ছিল নাকি? সম্বন্ধ করে বিয়ে ছিল। প্রথম প্রথম অবশ্য লবঙ্গ ওর বরকে একেবারে পছন্দ করতো না, কিন্তু তারপরে একেবারে প্রেমের বন্যা বয়ে গেল। সে যে কি প্রেম তোকে কি করে যে বোঝাবো, মানে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, শেক্সপিয়ার, রবীন্দ্রনাথ ওদের যদি এরকম প্রেম দেখতো না, আরো যে কত উপন্যাস, কত প্রেম না হাতি। হ্যাঁ? এই যে প্রেম হাতি না মশা, তুমি কি করে জানলে ভাই? তুমি কটা প্রেম, সব কথা বলে লাভ নেই। তোকে নিয়ে কথা বলছি বা কেন? আমরা কাকে নিয়ে কথা বলছি? লবঙ্গ আর ওর বরকে নিয়ে। তোকে বলছি, ডিটেলে বলছি ব্যাপারটা। হ্যাঁ, লবঙ্গ যখন দুদিনের জন্য বাপের বাড়ি যেত, প্রতি ঘন্টায় ঘন্টায় ফোন করতো ওর বরকে, আর ওর বর এত বড় বড়, ঠিক এত বড় বড় সাইজের সব চিঠি লিখে পাঠাতো। মাঝে মাঝে কি হতো জানিস তো? চিঠিগুলো কখন এসে পৌঁছাতো বলতো? লবঙ্গ শ্বশুর বাড়িতে চলে আসার পর। কি মজার না? একবার কি হয়েছে জানিস? লবঙ্গর বর একেবারে তোর মতো মানে খেতে খুব ভালোবাসে, মানে খাদ্য রসিক খুব। হ্যাঁ, তো একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন ছিল লবঙ্গ আর ওর বরের। তো লবঙ্গ পৌঁছে গেছে, ওর বর আসতে পারেনি, মানে কাজে আটকে গেছে। লবঙ্গ খেলো না। কেন? এই পাগল নাকি ও? পাগল প্রেমী, এটাকে প্রেম বলে রে। প্রেম, তুই জানিস লবঙ্গ নীল রং একেবারে পছন্দ নয়, কিন্তু ওর বরের নীল রঙ পছন্দ। তাই জন্য মেয়েটা সবসময় নীল রঙের, মানে বেশিরভাগ সময় নীল রঙের শাড়ি পরে। তারপর ওর বরের ছোট চুল পছন্দ নয়, বড় চুল পছন্দ নয়, পছন্দ এই সাইজের চুল। তাই জন্য নিয়ম করে প্রতি সপ্তাহে দর্জির কাছে যায়। দর্জির কাছে চুল ঠিক করতে? ফিতে দিয়ে মাপবে বলে। তারপর আরো শুনবি? না মানে শোনাচ্ছি, তোর যদি ইন্টারেস্ট থাকে আমি শোনাতেই পারি। লবঙ্গ ওর বরকে এত ভালোবাসে, তোকে কি বলবো। সব সময় একেবারে ওই হিন্দি সিরিয়ালে দেখায় না, যেমন সেজে গুজে ঘুরে বেড়ায়, ওরকম সুন্দর শাড়ি গয়না পরে সব সময় ঘুরে বেড়াচ্ছে। তবে বেচারি তো এখন সেরকম সাজেই না, আগে যা সাজতো না, তোকে কি বলবো, এত ভালোবাসে ওর বরকে। মনটা খারাপ হয়ে গেল না? না মানে ওর বরের আর ওর প্রেমের গল্প শুনে মনটা খারাপ হওয়াই স্বাভাবিক। তা একটা কথা বলতো, তুই ওর বরের নামে আমার কাছে নালিশ করতে এসছিস কেন রে? বাহ, তোমার বন্ধুটা তো তোমার কাছে যাবো না তো কার কাছে যাবো? আমার বন্ধু
আমার বন্ধুটা বেশ মিষ্টি না, একেবারে গুড়ের মতো। না মানে ওই বলছিলাম আর কি। মা, যা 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 যা, এটা মস্ত বড় ভুল হয়ে গেল রে, বিশাল বড় ভুল হয়ে গেল। কি? আমরা যদি তোরা লবঙ্গর বিয়েটা দিতাম না, বেশ ভালো হতো না? হতো না? হতো না? ছোট বৌদি, কি বলছো তুমি এসব? ভুল করে ফেললাম না? যা, সত্যি ভুল হয়ে গেল বড্ড। থাক, ও সব কথা বাদ দিয়ে একটু ইয়ার্কি মেরে বলে ফেলেছিলাম আর কি। এদিকে আয়, এদিকে আয়। আমি বড় তোকে লবঙ্গ আর ওর বরের প্রেমের গল্প শোনাই। কত যে গল্প আমি জানি। কি হলো? আমার ভারী বই গেছে ওদের প্রেমের গল্প শুনতে। ভাল লাগে না। ভালো লাগে না? আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। টুকরো গুড নাইট। না না, ও রাইট, না আমার তো আফটার অল ব্যাড নাইট। তুমি আমার বরকে তাড়িয়ে দিয়েছো, আমার নাইট কি করে গুড হতে পারে? সেটা না, তুমি এখনই গান গাইছিলে না? হ্যাঁ, কেন? বর নেই বলে একটা গানও গাইতে পারবো না? তোমার একটা গানেও প্রবলেম? না সেটা না, আসলে ওই গানটা আমার খুব চেনা চেনা লাগছে। এ তো আজব কথা। চেনা মানেটা কি? বাঙালি ছেলে রবীন্দ্রসঙ্গীত আবার চেনা অচেনা কি আছে? তো সবাই জানে। উহ বাবা, সত্যি। না, রবীন্দ্রসঙ্গীত না। হ্যাঁ, মানে রবীন্দ্রসঙ্গীত তো বটেই, কিন্তু তাছাড়াও গানটা আমার খুব খুব চেনা চেনা লাগছে। ও এবার বুঝেছি, এবার বুঝেছি। মানে গানটা কোনো বিশেষ মানুষ, বিশেষ জায়গা, বিশেষ মুহূর্তের সাথে জড়িত, তাই তো? আচ্ছা, জিজ্ঞেস করছি, এই গানটা গেয়ে কারোর কাছে প্রেম নিবেদন করেছিলে নাকি? কাকে? কাকে? আজব কথা। কাকে সেটা আমি কি করে জানবো? সেটা তুমি জানবে, কি মুশকিল। আমাকে তো আর করনি, সেহেতু আমি জানবো না। যাই হোক, গুড নাইট।